হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি এখন যাকে লাঞ্চ ফিড করাচ্ছি ওর নাম হচ্ছে টফি, 8 মান্থস ওল্ড ফিমেল সিডজু বেবি। ভীষণ ভালো, ভীষণ দুষ্টু, ভীষণ নটি, ভীষণ মিশুকে, মানে ভয় ডর কিচ্ছু নেই। তো যাই হোক, ওকে আমি এখন খাইয়ে দিচ্ছি লাঞ্চ টাইম, কারণ ও নিজে খায় না অ্যাজ ইউজুয়াল। এর আগেও তোমরা দুজনকে দেখেছো আমি খাইয়ে দিচ্ছি, তো আজকে ওকে খাইয়ে দিচ্ছি। তো ও এসেছে আমার কাছে কালকে, ওর নিজের খাবার, চিকেন রাইস সব কিছু ওকে এইভাবে মুখ খুলে খাই দিতে হয়। আমি আজকে ট্রাই করেছিলাম ওকে একটু ফার্স্টে বয়েলড চিকেন দিয়ে খাওয়ানোর, কিন্তু কোনোভাবেই ও ইন্টারেস্টেড দেখালো না। তো সেই জন্য আমি এখন হ্যান্ড ফিড করে দিচ্ছি, কিছু করার নেই। কারণ আমার কাছে তোমরা সব সময়ই জানো, আমি সব সময় বলি আমার কাছে কোনো বাচ্চা না